এই বিশ্বে এখন আবির্ভাব ঘটিবে সেই মহাশক্তির রূপ বেদ মাতার। স্মরণ রেখো, সৃষ্টি তোমার কর্তৃত্বে, কিন্তু শক্তি তোমার নহে। তুমি কর্তা বলিয়া ভাবিলে মায়া তোমাকে আচ্ছন্ন করিবে। শক্তিকে নিজের বলিয়া দাবি করিলে সেই শক্তি তোমায় শিক্ষা দিবে। কে তুমি দেবী? হে প্রজাপতি ব্রহ্মা, তোমার চেতনা থেকে আমি প্রকাশিতা। আমি সরস্বতী, বিদ্যার দেবী, বাণীর অধিষ্ঠাত্রী। তোমার সৃষ্টিকে পূর্ণ করতে আমি দিই জ্ঞান, বিদ্যা, বুদ্ধি ও বাকের শক্তি। আমার কৃপা ছাড়া সৃষ্টি থাকে নিস্তব্ধ। হে জ্ঞানময়ী, তোমা ব্যতীত আমার সৃষ্টি অন্ধকারময়। তুমি আমার সহচরী হও। আমার কর্মে তুমি প্রাণ সঞ্চার করো। তথাস্তু। হে ব্রহ্মা, তোমার সৃষ্টি সম্পূর্ণ করতেই আমার আবির্ভাব। তাই আমি বাগ দেবী। এ যে মহামহিমা, তোমার বাড়িতেই যে বিশ্ব দীপ্তিমান। তথাপি আমি স্রষ্টা। এই জ্ঞান কি আমার অধীনে নহে? আমি কি তাহাকে নিয়ন্ত্রণ করিতে পারি নাই? হে ব্রহ্মা, যে নিজের সীমা জানে সেই সত্য স্রষ্টা। স্মরণে রাখিও, বিদ্যা ভক্তিতে বিকশিত হয়, নম্রতায় স্থিতি পায়। তবে চাক্ষুষ করো আমার অহংকার নাশিনী রূপ। হে ব্রহ্মা, জ্ঞান ব্রহ্মতত্ত্ব, তাহা অধিকার বস্তু নয়। যে নিজেকে কর্তা ভাবে সে মায়াজালে আবদ্ধ হয়। আমি চিদাকাশের নির্মল জ্যোতি স্বরূপা, শুধু আত্মসমর্পণেই আমার উপলব্ধি। তবে এবার দেখো আমার তন্ত্রমন্ত্র মই মহাবিদ্যারূপ। আমি মহাতন্ত্রের গুপ্ত মহাবিদ্যা। আমি কাল রাত্রির অন্তর্লীন জ্ঞান শিখা। যে হৃদয় শুদ্ধ নয়, যে চিত্ত অহংকারে আচ্ছন্ন, তাহার নিকট আমি নীরব। আমি বিদ্যার মহাশক্তি, অহংকারে নয়, তপস্যায় আমার অধিষ্ঠান। আবারও ধরি আমি উচ্ছিষ্টা চণ্ডালিনী মাতঙ্গিনী রূপ। আমি বাগীভূতির অন্তর্লীন মহামায়া। আমি সীমার অতীত, শাস্ত্রের গুরু সুর। বিদ্যা বিদ্যা কারোর দাসী নহে,
সে স্বয়ং রাজ রাজেশ্বরী। যে বিনয়ী, যে অন্তর শুদ্ধ, আমি তাহার কণ্ঠে বসবাস করি, তাহার বাক্যে সত্য প্রকাশিত করি। হে মহাশক্তিগণ, আমার অন্তরে ক্ষুদ্র অহংকার জন্মিয়াছিল। আমি ভ্রান্ত ক্লান্ত। আজ হইতে জানিলাম আমি কর্তা নহি, আমি তোমাদের যন্ত্র মাত্র। আমাকে কৃপা দৃষ্টি দাও। হে ব্রহ্মা, আমি তোমার সহচরী হইয়া এই বিশ্বে জ্ঞানের দীপ প্রজ্বলিত রাখিব। सर्वैः स्तूयते सदा।